আমাদের লাউ গাছ দিয়েছিলাম অনেকদিন অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত দিলাম, ওয়েদারটা ভালো হলো, কিন্তু গত রাতে গেছে ঠান্ডা। তো ঠান্ডা পর্যন্ত মোটামুটি ভালোই ছিল, কিন্তু সকালবেলা যেই একটু সূর্যের দেখা মিলছে এসে দেখি কি পুরা সমস্ত ডালগুলা আমার এই একমাত্র মানে একটা টবে আছে শুধুমাত্র, কি যেন লম্বা লাউ, এই ইটালিয়ান স্নেক গার্ডের। তো এই 3টা গাছ আছে, এটা দিয়ে মনটা এত খারাপ হয়ে গেল, সব নেতায়ে গেল। তাড়াতাড়ি করে কোনো দিকে না তাকিয়ে ভিডিও করার কোনো অবকাশ পাইনি, কারণ ওদেরকে আগে সেভ করতে হবে। তো এই কারণে আমি এই যে পলিথিন তাড়াতাড়ি ব্যাগ নিয়ে এসে এটা কেটে উপর দিয়ে দিয়ে এই যে বেঁধে দিছি। এখন দেওয়ার পরে এই যে প্রায় 15-20 মিনিট হলো, এখন ওরা আবার এই ভিতরে একটু ওয়ার্ম এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, আবার ফিরে আসছে। যদি এই মুহূর্তে না দিতাম তাহলে কিন্তু এটাকে আর বাঁচানো যেত না, কারণ সাথে সাথে এটা দিতে হবে। যদি রাত্রে দিয়ে রাখতাম সবচেয়ে ভালো হতো, কিন্তু দেওয়া সম্ভব হয় নাই। তো আমরা কালকে অবশ্য বাইরে ছিলাম, আস্তে আস্তে দেরি হয়েছে। একটু ভিতরে এখান থেকে একটু উকি দিয়ে দেখাও। এবং সামনে দেখাচ্ছে আরো 1-2 দিন আছে, এরকম হঠাৎ হঠাৎ টেম্পারেচার কমে যাবে। উপরের টপটা একটু খোলা রেখেছি যাতে সূর্য উঠলেও এটা গরম বাতাসটা বেরিয়ে যেতে পারে। তো এর উপর দিয়ে একটা পলিথিন দিয়ে ঢেকে দেবো এখন, যেহেতু এখন ঠান্ডা এবং রাতেও ঠান্ডা। সকালবেলা হলে উপরটা খুলে নিব। আর এরকম পলিথিন, যেটা লম্বা পলিথিন হলো, আপনি চারিদিক দিয়ে ঘুরিয়ে র্যাপ করে দিতে পারেন। আর এটা আমি যেহেতু ব্যাগের মতোই ছিল লম্বা, তো উপর দিয়ে দিয়ে এই নিচে রশি দিয়ে বেঁধে দিয়েছি। কিন্তু চারিদিক দিয়ে ঘুরিয়েও দেয়া যাবে পলিথিন, অথবা কোনো কিছু এরকম না থাকলে বাসায় যে যে ক্লিং ফিল্ম থাকে সেটাও এরকম বাঁশের কঞ্চি টঞ্চি চারিদিক দিয়ে দিয়ে ওইভাবে র্যাপ করে দিয়ে দিতে পারবেন। এবছর যা বোঝা যাচ্ছে যে এই লাউ গাছ জাতীয় জিনিস হওয়াটা খুবই টাফ হবে, অথবা হবে হয়তো জুলাই মাসে, যে কিন্তু এর মধ্যে সবার চারা নষ্ট হয়ে যাবে বা গ্রোথ থেমে যাবে। গ্রোথ থেমে যাবে, চারা ধ্বংস হয়ে গেলে তখন আর কিছু করার থাকবে না। এই জন্য সবসময় আমরা ব্যাকআপ প্ল্যান হিসেবে কয়েকটা চারা রেখেও দিই, কিন্তু আমাদের কাছে ওই শাপলাউয়ের চারা, যেটা ইটালিয়ান স্নেক গার্ড, ওইটা নাই। এদিকে যে কি যেন এই যে এগুলো বেগুনগুলো দিয়েছি, কিন্তু এটা এত বড় বড় যে এটা ঢাকার মতো অবস্থা নাই। যদি পলিথিন দিয়ে উপরে ঢেকেও দেই বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। এটা নিয়ে চিন্তায় আছি যে এগুলোকে কি করব। পিছনে মিষ্টি কুমড়া, এই যে এ পাশে মিষ্টি কুমড়ার চারাটাও ছিল একটু চ্যালেঞ্জিং, এটাও বেশ বড় ভিতরে, তো এটাকেও ঢেকে দিয়েছে। এটাও এরকম পলিথিন লম্বা ব্যাগ। এ পাশে এটা চাইনিজ যে লাউগুলো, মানে ছোট ছোট যে কদুগুলো হয় দুধি, সেগুলা। তো এটাও নেতিয়ে গেছিলো, একেবারে 100% নেতে পড়ে গেছে। তো এই যে দেওয়ার পরে ভিতরে একটু ওয়ার্ম এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, এই যে বাষ্প জমছে দেখা যাচ্ছে, গরমে হিউমিডিটি তৈরি হয়েছে, যার ফলে ও সোজা হয়ে দাঁড়িয়েছে। এই দেশে, শীতের দেশে এইসব আমাদের গরমের দেশের সবজি চাষ করা যে কতটা রিস্কি আর কঠিন, আর ডিসঅ্যাপয়েন্ট হয়ে যেতে হয় মাঝে মাঝে হঠাৎ করে। তো চলো ওই যে শশাটাও দেখে নিয়ে আসি। আচ্ছা হ্যাঁ, তাহলে এটা এরকম পলিথিন দিলে কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, হঠাৎ যদি রোদ ওঠে কিন্তু ভিতরে প্রচন্ড গরম হয়ে যাবে। সেই জন্য এই যে উপর থেকে খুলে আবার নিচের দিকে নামিয়ে দিতে হবে। এখানে আমাদের মহামূল্যবান হাইব্রিড ভালো জাতের শশা দিয়েছি 3টা। এটা খুবই এক্সপেন্সিভ বীজ, আমরা কিনেছিলাম অনলাইন থেকে। তো এটাকেও সেভ করতে হবে। তো এরকম লম্বা একটা পলিথিন ব্যাগ আমাদের কয়েকটা ছিল ঘরে। তো এটাই ওই যে উপর থেকে এই কাঠির উপর দিয়ে দিয়ে এই যে পুরোটা এভাবে কভার করে দেব, কারণ আগামী কয়েকদিন ওয়েদার খুবই পাগলা ওয়েদার আছে। গাছগুলো এখন অনেক ছোট, এদেরকে বাঁচাতে হবে। সময়ও শেষ হয়ে যাচ্ছে, আবার বাগানে না দিয়ে উপায় নেই। এভাবেও করতে পারেন, অথবা আপনারা কয়েকটা বাঁশের কঞ্চি পাশ দিয়ে চারিদিক দিয়ে দিয়ে তারপরে এই ক্লিং ফিল্ম দিয়ে, কিচেনের যে ক্লিং ফিল্ম, ওই রোলটা ধরে এভাবে র্যাপ করে করে ঘুরায় ঘুরে ঘুরায় ঘুরে দিতে পারেন, অথবা বাবল র্যাপও দিতে পারেন, সেটাও করা যায়। তো যাই হোক, যেভাবেই হোক ওকে বাতাস থেকে বাঁচাতে হবে। আর মাথাটা যাতে বাতাসে উড়ে উড়ে এটারে নষ্ট না করতে পারে, মাথাটাও বেঁধে দেই, কারণ বাতাসের প্রেশার ফোর্সে এটা করবে কি উড়তে থাকবে, উড়ে উড়ে ছিঁড়ে যেতে পারে।
আবার এইভাবে থাকলে হবে কি যে যখন গরম উঠবে বেশি তখন এটাকে আবার খুলে দেয়া যাবে। তো আগামী কয়েকদিনের ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে খুবই বাজে অবস্থা। তো আমাদেরকে এইভাবে একটু প্রিকশন নিতে হবে, না হলে আমরা এই ইয়েতে কি যেন সামারে গাছ শূন্য মানে সবজি শূন্য থাকবো। যত শখ যত পরিশ্রম করে এগুলো তৈরি করলাম একটাও আর পাবো না। এই তো আজকেই করার রোদ উঠে গেছে আবার সকাল থেকে। রাতে ঠান্ডা ছিল আর এখন আবার এই রোদের কারণে খুলে দেওয়া লাগলো। তো এরকমভাবে এখানে যে কয়টা লাউ গাছ, শসা গাছ, তারপর মিষ্টি কুমড়া গাছ সবগুলোই ঢাকা ছিল, সেগুলো আবার খুলে দিচ্ছি। বেগুন গাছগুলো এমনি খোলাই ছিল, কিছু করা যায় নাই ওদেরকে। তো মোটামুটি ঠিকই আছে, তাই না? একটু কুকড়ে গেছে, একটু কুকড়ানো আর কি। কড়া রোদ উঠলেই আউড়ে যাবে এটা, কারণ অলরেডি ঠান্ডা ছিল রাতের বেলা। এই তাপমাত্রার পার্থক্যটা খুব বেশি যদি হয়ে যায় এরকম দেখা যাবে। এই যে রোদ উঠছে এখন, আস্তে আস্তে একটু কুকড়ে যাবে আরো পাতাগুলা। এভাবে একবারে সরাই না ফেলে এভাবে উপরে রেখে দিচ্ছি, কারণ রাতে আবার ঠান্ডা পড়তে পারে, তখন আবার ঢেকে দিব। তো এইভাবে চেষ্টা চলছে বাঁচানোর লাউ গাছগুলোকে। তো এটা আর খোলা লাগছে না, কারণ উপরের দিকটা খোলা, এটা উপরে পলিথিনটা সরাই দিলেই হবে। এই যে ফাঁকা, যখন কড়া বেশি কড়া রোদ উঠে যাবে একেবারে, তখন এটা খুলে দেবো, একবারই ফেলে দেবো একবারে।